নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দক্ষিণ ভাদুরাতে, যেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছি অনিতা সাউন্ড। অনিতা সাউন্ডের কিন্তু এখানে 8 পিস বক্স এসছে, 4টে বেস, 2টো পপ বেস আসছে, 2টো প্লাস বেস এসছে আর 4টে টপ আছে। দেখতে পাবো ভিডিওটা। এখানে কিন্তু বক্স ফিটিং হয়ে গেছে, তো পিছনে হচ্ছে মেশিন সেটআপ ফিটিং হচ্ছে। এখন দেখতে থাকুন, মেশিনের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এই হচ্ছে অনিতা সাউন্ডের মেশিন সেটআপ। দেখুন, মেশিন কিন্তু বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু এবার বক্সের সঙ্গে মেশিনের তার ফিটিং চলছে। Remix on Anita Sound.